হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ফিরে এলাম তোমাদের কাছে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো গাইস দেখো, রয়েছি একটি বাগানের পাশে। তো এদিকে রয়েছে একটি পিঙ্ক কালারের বাস্কেট, যার ভিতরে আজকে আমি অনেক ধরনের কালারের অনেক সুন্দর সুন্দর টয় খুঁজবো। তো চলো গাইস, দেখি কোথায় কি টয় রয়েছে। দেখো, প্রথমেই আমি দেখে ফেলেছি এখানে একটি টয়, যেটি হচ্ছে একটি এক্সকেভেটর। ওয়াও, একটু ভিন্ন মডেলের একটি এক্সকেভেটর। দেখো গাইস, খুবই সুন্দর লাগছে দেখতে। ওহো, দেখেই মনে হচ্ছে যে এর কোয়ালিটিটা খুবই সুন্দর হবে, খুবই চমৎকার। তো আমার প্রথমটা এটি আমি রেখে দেবো এই ঝুড়ির ভিতরে, তারপরেই চলে যাব এদিকটাতে। দেখো, ওয়াও, এখানে কিন্তু আমি পেয়ে গিয়েছি একটি টয়, যেটি হচ্ছে একটি লাইটনিং ম্যাকুইন। যার এটি হচ্ছে লাইটনিং ম্যাকুইনের পার্পল ভার্সনটি। দেখো, তো খুবই সুন্দর কালার। তো এর বেস্ট কালার হচ্ছে রেড লাইটনিং ম্যাকুইনটি। তো এটি হচ্ছে প্লাস্টিক নেট, এটিকেও আমার ঝুড়িতে রেখে দেবো। তারপরে চলে যাব এদিকটাতে আরও কিছু টয়ের সন্ধানে। গাইস দেখো, এখানে পেয়ে গিয়েছি আরও একটি টয়, যেটি হচ্ছে একটি মিক্সার ট্রাক, একটি ফানি মিক্সার ট্রাক। গাইস দেখো, কতটা ফানি দেখতে, কিন্তু খুবই ভালো কোয়ালিটি। এখানে প্লাস্টিক ইউজ করা হয়েছে। গাইস দেখো, কত গর্জিয়াস লাগছে দেখতে, কিন্তু এদিক থেকে পুরোটাই ফানি। তো এটিকে আমি এখানে রেখে দেবো, তারপরে চলে যাব এদিকটাতে। ইয়েস গাইস দেখো, খুবই সুন্দর টয় গান। ওয়াও, খুবই চমৎকার। অরেঞ্জ এবং ইয়েলো কালার কম্বিনেশন। দেখো, ওয়াও। তারপরে চলো এদিকটাতে যাই। ইয়েস, ও, এখানে আমি দেখে ফেলেছি আরও একটি টয়, যেটি হচ্ছে একটি মিক্সার ট্রাক। গাইস, আরও একটি মিক্সার ট্রাক। এটি দেখতে রিয়েলিস্টিক মনে হচ্ছে। তো এটি দেখতেও খুবই সুন্দর, খুবই কালারফুল। ইয়েলো, রেড, ব্লু, কয়েকটি কালার কম্বিনেশন, খুবই চমৎকার। এটিকে এখানে রাখবো, তারপরে চলে যাব এদিকটাতে। ওয়াও, এখানে দেখো পেয়ে গিয়েছি আরও একটি টয়, যেটি হচ্ছে একটি বুলডোজার। দেখো গাইস, কত সুন্দর একটি বুলডোজার দেখতে, রিয়েলিস্টিক একটি বুলডোজার মনে হচ্ছে গাইস। ওয়াও, তো চলো আমরা এদিকটাতে চলবো এখন। ইয়েস, এখানে আমি দেখে ফেলেছি আরও একটি টয়, যেটি হচ্ছে একটি মিনি বাস। দেখো, একটি চিপ রেট প্লাস্টিকের একটি টয় মিনি বাস। তারপরে যাবো এদিকটাতে। গাইস দেখো, এখানে আরও রয়েছে আরও একটি টয়, যেটি হচ্ছে একটি ফায়ার রেস্কিউ ভেহিকেল। ওয়াও, একটি ফায়ার লেদার ট্রাক গাইস, খুবই সুন্দর, খুবই চমৎকার, ফুল মেটালের তৈরি। তারপরে চলে এদিকটাতে দেখি। ইয়েস গাইস, এখানে কিন্তু আমি পেয়ে গিয়েছি একটি ক্রেন, খুবই সুন্দর একটি ক্রেন, ব্লু এবং ইয়েলো কালার। ওয়াও, খুবই কোয়ালিটিফুল একটি টয়। তো এটিকেও আমি এখানে রাখবো, তারপর চলে যাব এইখানেতে। দেখো, একটি টয়। ওয়াও, অসাম গাইস, খুবই কোয়ালিটিফুল একটি টয়। দেখো, হোয়াইট রেড কালার, প্লাস্টিক মেট, 6টি চাকা রয়েছে। তো এটি হচ্ছে আমার আজকের শেষ টয়। তো দেখা হবে পরবর্তী আরও একটি ভিডিওতে, আরও একটি প্লেসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।